ओम शांति। आज के तारीख हलो 25 सेप्टेम्बर 2022। बाबार अव्यक्त मुरली रिवाइज कोर्स 24 सेप्टेम्बर 1992। आजकल अव्यक्त मुरलर हेडलाइन हलो सत्य और असत्यर विशेष प्रभेद। तो बाबा आज के सत्य और असत्यर जो प्रभेद से आजकल मुरलते बाबा बोले ओम शांति। आज दिलाराम बाबा निजे सकल बाच्चार आशा पूर्ण करार जन्नो मिलन उद्यापन करते एसेछेन। अव्यक्त रूपे तो सदा सब बाच्चा मिलन उद्यापन करते थाके, तबुओ व्यक्त शरीर द्वारा अव्यक्त मिलन उद्यापनेर शुभ आशा राखे। सेई जन्नो बाबाके अव्यक्त थेके व्यक्तते आसते हय। बाप दादा एई समय चारिदिके देश विदेशेर बाच्चादेर देखछेन, मन थेके तारा मधुबने आछे, तुम्हरा एखाने साकारे आछो आर अनेक बाच्चा अव्यक्त रूपे मिलन उद्यापन करछे। बाप दादाओ सब बाच्चाके तादेर स्नेहेर रिटार्न दिच्छेन, तुम्हरा जेखाने थाको शरणेर द्वारा बाबार काछे हृदय माझे आछो। बाप दादा सकले स्नेहेर सुर शुनछेन। बाबा जानेन बाच्चादेर जन्य बाबा व्यतीत आर केउ नेई जे शरण करबे, एबं बाबारो बाच्चा छाड़ा आर अन्य केउ नेई। तुम्हरा सदा एई स्मृतिते थाको जे आमी बाबार, बाबा आमार। एई स्मृति सहज आर तोमादेर समर्थ बानाय। एरकम स्मृति स्वरूप स्नेही बाच्चा साकारी शुधु नय, स्वप्नेओ तार असमर्थ तथा दुर्बल होते पारे ना। असमर्थ हवा अर्थात आमार बाबार परिवर्ते अन्य कोनो अमित्व बोध आसे। एक आमार बाबा ए हलो मिलन उद्यापन करा, जदि एकेर परिवर्ते दुई आमार हय तखन ताहले कि हय? एक हय मिलन आर एक हय झामेला। कोनो कोनो बाच्चा मने करे बाबा तो आमारोई, किन्तु आरो एक दुई आत्माके आमार करते हबे। तारा बोले आर केउ नय, शुधु एक आधार प्रयोजन। किन्तु प्रतिज्ञा कि छिलो? एक बाबा द्वितीय केउ नय, नाकि एक बाबा आरो एक? भोला भाला हुए जाओ, सेई जन्य एकेर मध्ये अनेक किछु समाहित हुए थाके, सेई जन्य झामेला हुए जाए। एई पुरोनो दुनियातेओ एमन खेलना पावा जाए जा बाइरे थेके देखते लागे एकटा, किन्तु एकटार मध्ये एकटा, तार मध्ये एकटा थाके। एकटा खोलो तो आर तार मध्ये आरेकटा बेर हबे, द्वितीयटा खुलबे तो तृतीयटा बेर हबे। एओ सेरकम खेलना देखाय, किन्तु तोमार से एक किन्तु भेतरे अनेक समाहित हये आछे। आर जखन झामेला चले गेछो तखन मिलन उद्यापन किभाबे होते पारे? झामेलातेई लेगे थाकबे नाकि मिलन उद्यापन करबे? शुधु दुईके भेबो ना, एक बाबा व्यतीत संकल्प जदि कोनो आत्माके बा प्रकृतिर साधनके आमार सहाय हिसेबे स्वीकार करो, ताहले अटोमेटिकलि ईश्वरेर मेशिनारी अति फास्ट गतिते कार्य करे। जे सेकेंड अन्यके सहाय बानाओ, सेई सेकेंड बाबार थेके मन बुद्धि सरे जाए। सत्य बाबार थेके सरे जावार कारणे बुद्धि असत्यके सत्य, रंगके राइट मने करते शुरू करे, उल्टो जजमेंट दिए थाके। केउ जतई किछु बोझाक जेटा राइट नय, किन्तु से यथार्थके एमन कि सत्यके असत्यर शक्ति द्वारा जे बोझाय ताके रं प्रमाण करबे। सदा स्मरणे राखो जे आजकल ड्रामा अनुसारे एटा असत्यर राज्य, आर असत्यर राज्य अधिकारी प्रेसिडेंट रावण। তার কতগুলো মাথা আছে, অর্থাৎ অসত্যের শক্তি কত মহান, তার মন্ত্রী মহামন্ত্রী বড়ই মহান, আর জজ আর উকিলও বড় হুঁশিয়ার, চাতুর্যপূর্ণ। তাই তো মিথ্যা জাজমেন্টের ভ্যারাইটি পয়েন্টস দেয় যা আপাত দৃষ্টিতে মাধুর্যপূর্ণ। এভাবে সত্যকে অসত্য প্রমাণ করতে তারা খুব দ্রুত হয়। কিন্তু অসত্য আর সত্যের মধ্যে প্রভেদ কী? অসত্যের জয় অল্পকালের হয়, কেননা অসত্যের রাজত্ব অল্পকালের। সত্যতার পরাজয় অল্পকালের আর বিজয় সদাকালের। অসত্যের অল্পকালের বিজয়ী সেই সময় খুশি হয়, তারা সামান্য সময় যতটুকু খুশি উদযাপন করে বা নিজেকে রাইট প্রমাণ করে। তারপরে সময় মতো যখন অসত্যের অল্পকালের সময় সমাপ্ত হয়, তখন অসত্যতার বসে যতটা খুশি তারা উদযাপন করেছে, সত্যতার বিজয় ততটাই শতগুণে প্রত্যক্ষ হলে তাদের অনুতাপ করতে হবে। কারণ বাবার থেকে সরে যাওয়া স্থূলভাবে সরে যাওয়া নয়, স্থূলভাবে তো তোমরা নিজেকে জ্ঞানী মনে করো, কিন্তু সরে যাওয়া হয় মন বুদ্ধি থেকে। আর বাবার থেকে সরে যাওয়া অর্থাৎ সদাকালের সর্বপ্রাপ্তির অধিকারে সম্পন্ন হওয়ার পরিবর্তে আধা খেচড়া অপূর্ণ অধিকার
প্রাপ্ত হওয়া। কিছু বাচ্চা মনে করে যে অসত্যের দ্বারা, তো কিছু কিছু বাচ্চা কী করে অসত্যের বল দ্বারা অসত্যের রাজ্যে বিজয়ের খুশি বা আনন্দ এই সময় উদযাপন তো করিনি, ভবিষ্যৎ কে দেখেছে? অনেকভাবে অসত্যের বেলা আমরা খুশি তো এনজয় করিনি, ভবিষ্যৎটা কে দেখেছে? কে দেখবে? আমরাও ভুলে যাব, সবাই ভুলে যাবে, কিন্তু এটা অসত্যের জাজমেন্ট। ভবিষ্যৎ বর্তমানের প্রতিচ্ছায়া, বিনা বর্তমানে ভবিষ্যৎ হয় না। অসত্যের বশীভূত আত্মা বর্তমান সময়ও অল্পকালে সুখের নাম মান মর্যাদার সুখের দোলায় দুলতে পারে, আর দোলেও কিন্তু অতীন্দ্র অবিনাশী সুখের দোলায় দুলতে পারে না। অল্পকালের যশ মান আর নামের আনন্দে উদযাপন করতে পারে, কিন্তু সব আত্মার হৃদয়ের স্নেহের হৃদয়ের শুভ কামনা ও শুভ ভাবনা মান প্রাপ্ত করতে পারে না। লোক দেখানো মান পেতে পারে, কিন্তু হৃদয় থেকে মান পেতে পারে না। অল্পকালের মর্যাদা লাভ হয়, কিন্তু বাবার থেকে সদা হৃদয় সিংহাসনের পদমর্যাদা অনুভব করতে পারে না। অসত্যের সাথীদের দ্বারা নাম প্রাপ্ত করতে পারে, কিন্তু বাপ দাদার হৃদয়ে নাম প্রাপ্ত করতে পারে না, কারণ বাপ দাদার থেকে তার সরে যায়। তো বলছে বাবা তার বাপ দাদার থেকে তারা সরে যায়। ভবিষ্যতের ব্যাপার তো ছেড়ে দাও, সে তো আন্ডারস্টুড, কিন্তু সত্যতা আর অসত্যতার বর্তমান প্রাপ্তিতে কত প্রভেদ আছে। অন্য আরেক আমার বানিয়েছ, অর্থাৎ অসত্যের আশ্রয় নিয়েছ, কত ঝামেলা হলো। বলতে গেলে তো বলবে অন্য কিছু না, শুধু কখনো কখনো সামান্য সাহায্য প্রয়োজন, কিন্তু প্রতিজ্ঞা ভাঙা অর্থাৎ ঝামেলায় পড়া, এমন প্রতিজ্ঞা কি করেছিলে? এক আমার বাবার কখনো কখনো, অন্য কেউ অ্যালাউ? এটা লিখেছিলে কি? হয় অল্পকালের নাম মান যশের সাহায্য নাও, হয় ব্যক্তির নাও, অথবা বৈভবের যখন দ্বিতীয় কেউ নেই তো তখন অন্য কেউ কোথার থেকে এলো? এ হলো অসত্যের রাজ্যের ঝামেলার জালে আটকে দেওয়ার চাতুরি। যেমন বাবা বলেন আমি যেরকম সেভাবে তারা আমাকে নম্বর ক্রমানুসারে জানে, ঠিক সেরকমই অসত্যের রাজ্য অধিকারী রাবণকেও সে যা যেমন তেমনভাবে সবসময় জানতে পারো না, কখনো ভুলে যাও কখনো জানো, সে রাজ্য অধিকারী তাহলে সে শক্তি কম হবে। মিথ্যা হোক বা সত্য হোক, কিন্তু রাজ্য আছে তো না, সেজন্য নিজেকে চেক করো, অন্যকে নয়। আজকাল অন্যকে চেক করতে সবার হুঁশিয়ার হয়ে গেছে। বাপ দাদা বলেন নিজের চেকার হোক আর অন্যের জন্য মেকার হোক, কিন্তু তোমরা কি করো? অন্যের চেকার হোক যাও আর বিভিন্ন কাহিনী বানানোতে মেকার হয়ে যাও। প্রত্যেক বাচ্চার প্রতিদিনের কোন কাহিনী বাপ দাদা শোনেন, কাহিনীর বই অনেক বড়, সুতরাং নিজেকে চেক করো, অন্যকে যদি চেক করতে শুরু করে দাও তবে লম্বা কাহিনী হয়ে যায়। তো বাবা বলছেন আমাদের নিজেকে চেক করতে হবে, অন্যকে চেক করলে অনেক লম্বা কাহিনী হয়ে যায়, আর নিজেকে যদি চেক করবে তো সব কাহিনী সমাপ্ত হয়ে এক সত্য জীবনের কাহিনী প্র্যাকটিক্যালি চলবে। সবাই বলে বাবা আপনার প্রতি অনেক ভালোবাসা আছে, শুধুই বলো নাকি প্রকৃতই ভালোবাসো? কি বলবে, কখনো শুধুই বলো কখনো ভালোবাসো, বাবার ভালোবাসার প্রত্যক্ষ প্রমাণ বাবা দিয়ে দিয়েছেন। তোমরা যেমন যেরকমই হও তোমরা আমার, কিন্তু এখন বাচ্চাদের প্রমাণ দিতে হবে। কি প্রমাণ দিতে হবে? বাবা বলে তোমরা যা আছো যেমন আছো তোমরা আমার, আর তোমরা কি বলবে? যা আছে তা সবই আপনি, এমন কিছু নয় যে কিছু কিছু আরও আছে। বাবার প্রতি ভালোবাসা আছে, কিন্তু কখনো কখনো অসত্যের রাজ্যের প্রভাবে প্রভাবিত হয়ে যাও। আচ্ছা, চতুর্দিকে যারা যথার্থ অসত্যকে পরখ করে সত্য বাবার সেই সত্য বাচ্চাদের সর্বস্নেহী সমাহিত হওয়া শ্রেষ্ঠ আত্মাদের সদা সকল প্রতিজ্ঞার দায়িত্ব পূরণ করে, এমন সমর্থ আত্মাদের যারা যথার্থ পরখ করে, যেমন সর্ব শক্তিশালী আত্মাকে যারা স্মরণ আর সর্বসেবায় নির্বিঘ্ন থাকে, সদা সাত আর সমীপ থাকে সেই বাচ্চাদের স্মরণ স্নেহ আর নমস্কার। মধুবন নিবাসীদের প্রতি অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। মধুবন নিবাসীদের কত প্রত্যক্ষ ফল প্রাপ্ত হয়, মধুবনের বিশেষত্ব কী যা আর কোথাও পাওয়া যায় না? শ্রেষ্ঠ কর্মভূমিতে যারা থাকে সদা ফলোফাদার করে, মধুবনের এটাই তো শ্রেষ্ঠত্ব যে ব্রহ্মা বাবার বিশেষ কর্মভূমি। সুতরাং মধুবন নিবাসী যে কর্মই করে তারা ফলোফাদার করে,
কর্মভূমিতে বিশেষত্ব কর্মের, তাহলে কর্মের ফলও করছো, তো বলছে তাহলে কর্ম ফলো করছো, সমৃদ বেলা থেকে শুরু করে রাত পর্যন্ত যে কর্মই করো তাতে ফলো ফাদার করছো। মধুবন নিবাসীদের কর্মভূমিতে স্মরণের আরও এক্সট্রা বল থাকে, তা কি তোমাদের কর্মে দৃশ্যমান নাকি দৃশ্যমান হতে চলেছে কি বলবে, তোমরা তোমাদের মধ্যে দেখো, প্রতিটা কদম তোমাদের সামনে নিয়ে এসো, ওঠা বসা চলা ফেরা বলা অন্যান্যদের সাথে সম্বন্ধ সম্পর্কে আসা সবের মধ্যে ব্রহ্মা বাবার কর্মকে ফলো করো। কর্মভূমির এটাই তো লাভ, তাই না? তাহলে এতটা লাভ নিচ্ছ তোমরা, শক্তি সকলে কি মনে করছো? কর্মভূমির লাভ যতটা মধুবন নিতে পারে ততটা নেওয়ার জন্য অন্যদের আসতে হয় এখানে, আর তোমরা পেয়ে গেছো এই ভূমি, বরদান ভূমি, কর্মভূমি। সেই জন্য সব কর্ম বরদানযোগ্য, কেউই দেখবে তো মুখ থেকে বরদান বের হবে, একে বলা হবে বরদান ভূমি। বরদান নেওয়া হয়তো সাধারণ কর্ম করছো, কিন্তু সাধারণ কর্মে বিশেষত্ব প্রতীয়মান হবে, এটাই মধুবনের বিশেষত্ব তো না? বিশেষভাবে ব্রহ্মা বাবা নিজের কর্মভূমিতে থাকা সকলের প্রতি এ বিশেষ শ্রেষ্ঠ আশা আছে যে মধুবনের প্রত্যেক ব্রাহ্মণ আত্মা, শ্রেষ্ঠ আত্মা সব কর্মে ব্রহ্মা বাবার কর্মের দর্পণ হোক। তো দর্পণে কি দৃষ্টগোচর হয়? এটাই দৃশ্যমান হয় তো না? যদি তুমি দর্পণের সামনে, বা বলছে যদি তুমি দর্পণের সামনে দাঁড়াও তাহলে হুবহু তুমি দৃশ্যমান হবে নাকি অন্য কেউ। সুতরাং ব্রহ্মা বাবার কর্ম তোমাদের কর্মের দর্পণে যেন দেখা দেয়। তোমরা ভাগ্যবান, এটা তো সদা সবাই বলেও, আর তোমরাও তাই, যতই হোক তোমাদের সব কর্মে ব্রহ্মা বাবার কর্ম দৃষ্টগত গোচর হতে দাও। এই সার্টিফিকেটকে নেবে আর কবে নেবে, নিতে হবে তো না? নাকি নিয়ে নিয়েছো? যারা তাদের প্রতিটা কর্মে ব্রহ্মা বাবার কর্ম দৃশ্যমান হওয়ার সার্টিফিকেট নিয়ে নিয়েছে, তাদের বোল ব্রহ্মা বাবার বোল সমান, তাদের ওঠা বসা দেখা চলাফেরা সব কিছু বাবার সমান হবে, এমন সার্টিফিকেট নিয়েছো? যারা নিতে চাও তারা হাত ওঠাও, এটা ভালো বলার আগেই করে দেখা আর আগেই করে দেখাবে। কিন্তু এই লক্ষ্য রাখো, সব কর্ম বাবার সমান হবে, ব্রহ্মা বাবাকে ফলো করা সহজ তো না? নিরাকার হওয়া অর্থাৎ সদা নিরাকার স্থিতিতে স্থিত হওয়া, তার পরিবর্তে কর্মে ফলো করা সহজ, তাই তো ব্রহ্মা বাবা সহজ কাজ দিচ্ছেন, কঠিন নয়। সুতরাং সবাই লক্ষ্য রাখো, মধুবনে তোমাদের যেখানে দেখবে, যাকে দেখবে, ব্রহ্মা বাবার কর্ম যেন প্রতীয়মান হয়। তোমাদের কর্মে তোমরা ব্রহ্মাকে সর্বব্যাপী করতে পারো, যেখানে দেখবে ব্রহ্মা সমান, এটা হওয়া সম্ভব তো না? মধুবনের মহিমা অর্থাৎ মধুবন নিবাসীদের মহিমা, মধুবনের প্রাচীরের মহিমা নয়, মধুবন নিবাসীদের মহিমা। রোজ মধুবনের মহিমা চারিদিক থেকে শুনতে পাও, তাই না? মধুবন নিবাসীদের মহিমা যে হয় তা কার, তোমাদের সবার তো না? নেশা তো থাকে যে আমরা মধুবন নিবাসী, যেমন এই নেশা আছে তেমনি এই নেশাও যেন দৃশ্যমান হয়, যেটা ব্রহ্মা বাবার সমান এবং ফলো ফাদার করে। আচ্ছা, সবাই সন্তুষ্ট? তোমরা জিজ্ঞেস করছে তোমাদের কোন স্যালভেশন প্রয়োজন, তো বাবা জিজ্ঞেস করছে স্যালভেশনের ভূমিতে বসে আছো, কত নিশ্চিন্তে বসে আছো, শরীরের শরীরের পরিশ্রম করো, আর আর তো সব কিছুই তৈরি প্রাপ্ত হয়, যারা শরীরের পরিশ্রম করে না তাদের এক্সারসাইজের পরিশ্রম করায়। তোমরা লাকি তো না যে এক্সারসাইজ করতে হয়নি, তোমরা লাকি তো না যে এক্সারসাইজ করতে হয় নাই, হাত পা সব সময় কাজ করছে, যে যত হার্ড ওয়ার্ক মানে কঠিন পরিশ্রম করে সে তত সেফ, মানে মায়ার থেকে আর শরীরের সব ব্যাধির থেকে বুদ্ধি বিজি থাকে তো না, আর নিরর্থক তো কিছুই চলবে না। সুতরাং যারা সদা বিজয়ী থাকে তারা খুব লাকি, সেই জন্য নিজেকে ফ্রি রাখো না, তো বলছি তাই নিজেকে ফ্রি রেখো না, অনেক সময় ধরে করছি, চলো এখন ফ্রি হয়ে যায়, বিজি থাকা সৌভাগ্যের লক্ষণ। তো আজকে বাবা বলছেন বিজি থাকা সৌভাগ্যের লক্ষণ, তোমরা তো ভাগ্যবান তাই তো না, নিজেকে সদা বিজি রাখো। আচ্ছা, এখন বাপদাদাকে করে দেখাও, বুঝেছো?
ব্রহ্মা বাবার কোন বিশেষত্ব তোমরা তার মুখে হ্যাঁ দেখেছিলে? গভীরতার চিহ্ন এবং স্মিত হাসি, গভীরতা অর্থাৎ অন্তর্মুখিতা, সেই সঙ্গে রমণীয় অন্তর্মুখী লক্ষণ ছিল সদা সাগর তলে হারিয়ে যাওয়া গম্ভীর মুরত মনন চিন্তন করা মুখমণ্ডল, আর তারপরেই মনোরম অর্থাৎ স্মিত হাসির মুখাবয়ব, তো দুটো লক্ষণেই তোমরা তার মুখে দেখেছ, তাই না? এরকমই তোমাদের মুখ ব্রহ্মা বাবার কপি স্বরূপ যেন হয়, চেহারা আর চরিত্র দ্বারা যেন ব্রহ্মা বাবা প্রত্যয়মান হয়। কেননা ব্রহ্মা বাবার সেবা স্থান কর্মভূমি মধুমন্ত না, সুতরাং এই ভূমিতে যারা থাকে তাদের দ্বারা সেই কর্ম সেবা প্রত্যক্ষ হওয়া উচিত। এই আশা দীপককে সদা প্রজ্বলিত রাখো, তোমরা সব বাচ্চার প্রতি ব্রহ্মা বাবার এটাই আশা। এখন এভাবে দীপাবলি উদযাপন করো, বাপ দাদা এই এক আশার দীপক জ্বালাও, যখন প্রত্যেকে দীপ জ্বালাবে তখন দীপমালা তো হয়েই যাবে, যাবে তো না? দীপমালাতেও দেখো যদি মাঝখানে এক দুটো দীপ নিবন্ত হয় তাহলে ভালো লাগবে, যদি মধ্যে মধ্যে হয় এক দুটো দীপ তো বলছি মধ্যে এক দুটো দীপ নিভু হয় তবে ভালো লাগে না, সেই জন্য তোমরা সব দীপককে দীপ্তিমান হতে হবে এই দীপমালায়। তোমরা সব মধুবন নিবাসীকে ন্যায় বিচারক সবিচারক হতে হবে, কোনো বিষয়ে বিচার করার আগে প্রথমে নিজের যত্ন করো, তা না হলে নিজের সময় যাবে আর না অন্যের মধুবন তো পিস প্যালেস, মধুবনকে পিস প্যালেস, যখন তোমাদের মনেও পিস থাকবে মুখেও পিস থাকবে তখনই পিস প্যালেস থেকে পিসের কিরণ ছড়িয়ে পড়বে, তোমরা সব পিস প্যালেসের থেকে সবাই পিসের ভিক্ষা চায়, কেননা তারা নিজেরাই নিজের আর দুঃখী হচ্ছে, বিনাশকারীদের কাছে এও পর্যন্ত তোমাদের পিসের কিরণ পৌঁছায়নি, সেই জন্য দ্বিধা দ্বন্দ্বে রয়েছে, কখনো শান্ত তো আছে কখনো শান্ত কখনো অশান্ত, সুতরাং তাদের শান্ত করার জন্য পিস প্যালেস থেকে পিসের কিরণ পৌঁছানো প্রয়োজন, তবে তাদের বুদ্ধি একটা ফাইল সিদ্ধান্ত নেবে, সব কিছু বিনাশ করবে আর শান্ত হয়ে শান্তি থেমে চলে যাবে, সুতরাং এখন মহাদানী হয়ে এমন ভিখারীদের মহাদান এবং বরদান দাও বাপ দাদা সদা সর্বদা, মনে করেন যে মধুবনের তোমরা বিশ্বকে বাপদাদার সমীপে নিয়ে আসা সমীপরত্ন, সুতরাং এখন এমনই প্রমাণ দেখাও যখন ব্রহ্মা বাবার সমান তোমরা সব কপি প্রস্তুত হয়ে যাবে, তখন অনেক অনেক বন্দুক চলবে, আতশবাজি জ্বলবে আর রাজ্য অভিষেক হবে, সুতরাং এই ডেট ফিক্স করো, যখন তোমরা সবাই পূর্ণরূপে ব্রহ্মা বাবার ফটো কপি হবে তখন এই ডেট আসবে, তখন এটা মধুবন নিবাসী যা করতে চায় তা করতে পারে। আচ্ছা তাহলে এখন সবাই কি ভাবছো বাপদাদার কাছে মনের কল্পের ক্যামেরায় শুধু নয় বরং প্রত্যেকের মনে কি চলে সেটাও বাপদাদা স্পষ্ট দেখতে পারেন, সায়েন্সে তারা তো এখন পর্যন্ত চেষ্টা করে চলেছে যে এমন ক্যামেরা বের করতে হবে করবে যা দিয়ে ভেতরের সংকল্পের তবে যা যা দিয়ে ভেতরে সংকল্পে রাখা জানা যাবে, তারা বেচারারা খুব পরিশ্রম করছে এইসব ইন্ডিভেনশন করার চেষ্টাতেই থেকে যাবে, আর তোমরা তৈরি করা সাধন কার্যে লাগাবে। আচ্ছা বরদান, পরখ করার শক্তি দ্বারা কুসঙ্গ ব্যর্থ সঙ্গ থেকে নিজেকে রক্ষা করা শক্তিশালী রক্ষা করে শক্তিশালী আত্মা ভাব, তো বাবা বলতেন পরখ করার শক্তি দ্বারা কুসঙ্গ ব্যর্থ সঙ্গ থেকে নিজেকে রক্ষা করে শক্তিশালী আত্মা ভাব, কিছু বাচ্চা কুসঙ্গ অর্থাৎ খারাপ সঙ্গ থেকে রক্ষা তো পেয়ে যায় কিন্তু ব্যর্থ সঙ্গ দ্বারা প্রভাবিত হয়ে যায়, কেননা ব্যর্থ বিষয়গুলো মনোরঞ্জন যোগার বাইরে থেকে আকর্ষক হয়, সেই জন্য বাপদাদার শিক্ষা না হলো না বাপদাদার শিক্ষা হ্যাঁ হলো না ব্যর্থ শোনো না ব্যর্থ বলো না ব্যর্থ করো না ব্যর্থ দেখো না ব্যর্থ ভাবো, এমন শক্তিশালী হও যাতে বাবা ব্যতীত অন্য কোনো সঙ্গের রং প্রভাবিত করতে না পারে, পরখ করার শক্তির দ্বারা খারাপ বা ব্যর্থ সঙ্গ আগে থেকেই পরখ করে পরিবর্তন করে দাও, তবেই বলা হবে শক্তিশালী আত্মা। স্লোগান, সদা হালকাভাবের সদা হালকাভাবের অনুভব করতে হলে বালক আর মালিকভাবে ব্যালেন্স রাখো।
তো আজকে সদা হালকাভাবে অনুভব করতে হলে আমাদের বালক আর মালিক ভাবের ব্যালেন্সটাকে রাখতে হবে। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের মিষ্টি মূল্যের জন্য।